নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড, আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হলো স্ট্রিট ফুড চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, আজকে স্ট্রিট ফুডটা কিন্তু বাকি দিনের মতো একদমই হবে না, কারণ দেখে বুঝতেই পারছো আজকে কিছু ভালোর সাথে কিছু খারাপও আছে। সেগুলো কে পাবে তোমরা নিজেদের মধ্যে ডিসাইড করো। যেদিকে আছে সেদিকে পাবে। বাবা কি সুন্দর কথা বলছে, দেখো আমার দিকে আছে বলে আমি পাবো, সেটা হয় কখনো? আচ্ছা ঠিক আছে, ঝগড়া করার কোনো দরকার নেই। চলো তাহলে চ্যালেঞ্জটা পুরো দেখতে থাকো শেষ অবধি, আর আমরা এক্ষুনি যাই আর চিট নিয়ে চলে আসি। তাহলে চলো স্টার্ট করে দেওয়া যাক। লেটস স্টার্ট। তো ফ্রেন্ড, চলে এসেছি চিটসের বাটি নিয়ে। তো চিট তো তুলে নেবে যে যার মতো, যে যেটা পাবে তাকে তো সেটা খেতেই হবে। সেটা রাখছি পরের কথা। আগের কথা কি বলো তো? আবার এর পরে আগে কি আছে? আগে আছে পানিশমেন্ট। বাপরে, মানে তুমি তো চিট তো পেলে, খারাপ তো পেলেই, তার সাথে তাড়াতাড়ি খেতেও হবে। আর যদি না পারো পানিশমেন্ট আনবি না, পানিশমেন্ট কখনো ভালো হয় বলো? তো তার জন্য যে পারবে না সে পাবে পানিশমেন্ট। যার দিকে যেটা আছে সে সেটাই পাবে। আমার থেকে ভালো ভালো নিয়েই বসেছি আমি। চলো দেখি ফার্স্ট আমরা কি খাবো। নাও তুলে নাও। আমি একটা তুলে নিলাম। নাও তুলে নাও। আমি একটা, তুই দেখি। দাঁড়াও দাঁড়াও আমার জন্য। চলো গিলি গিলি ফোকাস ফোকাস। ললিপপ। প্রত্যেকবার আমি নিয়ে আসি আর আমি না। মা পেয়েছে ক্রিসপি চিকেন, তুমি পেয়েছো বেগুনি। আমি বেগুনি পাইনি, আমি ললিপপ পেয়েছি। দেখেছো, অভিশাপ দিচ্ছিল। এটা তো হবার কথা ছিল না। তুমি পাবে না, আমি পেয়েছি বেগুনি। আবার শেষ করতে হবে, নাহলে আবার পানিশমেন্ট আছে। বাবা রে, এই রে আমাকে একটু টাইম দে। এই বাবা, আমি কি করে খাবো রে, তোরা এত ইয়ে করছে। আমাকে একটু টাইম দে। আসলে চাই লঙ্কা খাবেন? আরে একটা খেতে কতক্ষণ টাইম লাগছে? ওরে ভক্ত শেষ। এই পাঁচ, এই পাঁচ সব দেখিয়ে দিয়েছি। আমরা খাবো না? 5 সেকেন্ড আছে, হয়ে গেছে। তুমি লাস্ট, সেকেন্ড হয়ে গেছে। মুখ দেখো। তুমি আর নিচ্ছ কেন? ব্যাস, তাহলে আজকে পানিশমেন্ট এই শুরু হলো। আমি তো এটাই চেয়েছিলাম। বাবা না বাবা, আমার গালে ব্যথা হয়ে গেছে চুপতে চুপতে। বড় দেখে লঙ্কা, সবকটা। বাপরে, বড় দেখে লঙ্কা। বাবা এটা তো বড়ই, দেখো। আরে সবকটা। এমনি ঝাল লাগছে। তাই সবকটা কেন? সবকটা না। চলুন ফ্রেন্ড, চলে এসেছি সেকেন্ড রাউন্ডে। এবার যে যেটা আবার ভালো করে সাফেল করো। বাবা, আমি তো তখন ঝালেতে এখনো মরছি। নিন তুলেন। আমি একটা ঝাইগুড়ি বলে দেখি বাবা, আমি একটা দেখে নি। দেখার কি আছে? দেখার কি আছে? দেখা তো এমনি যাচ্ছে না। আমার পছন্দ মতো তো আমি নেবো। এবার কি খাবো দেখি। ফ্রাইড রাইস চিলি চিকেন। কি পেয়েছো দেখে? পোলাও আর পনির। তুমি পোলাও আর পনির, ভাত আর বাংলার 5 হয়ে গেছে। ভাত আর মাছ, বাংলার 5। চলো এবার পাল্টে দিয়েছি। খুব এতক্ষণ বলছিল যেদিকে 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 আমাকে বেগুনি খাওয়ালো। দাঁড়াও এবার পাল্টে নিয়ে আসি। চলো। তো ফ্রেন্ডস, চলে এসছি ফ্রাইড রাইস চিলি চিকেন। বুঝতেই পারছো নামটা কিরকম লাগছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। মা তোমার?
দারুণ, আমি তো খুব খুশি এটা পেয়ে। পোলাও, পনির পোলাও আর পনির কষা। আর তুমি বলো না? বাঙালির মাছ ভাত। কি দেখো না, সবাই গোটা গোটা একদম চোখের সামনে। চলার দেরি কিসের? কিন্তু আমার তো কাঁটা বাজতে কি দিন চলে যাবে। স্টার্ট। দারুণ লাগছে। কি টেস্টি। আমি এটা একদম চাইনি। ওই জন্যই পড়েছে জানো। কি ক্যাপসিকাম গুলো মুখে পড়ছে না। বোনলেস চিলি চিকেন। আমার বনলেস নয় কিন্তু মাছটা। নির্ঘাত লঙ্কা পাবে। আবার চাকরি করি, তারপর আমি আবার পেয়ে গেলাম। কাজু করছে। ভালো। ভালো না? আমাকে শুধু কাঁটা বেঁচে যেতে হচ্ছে। মাছের জায়গাতে অন্য ডিম পেন দিতে পারতে। কত বড় বড় মাছ দেখতে পছন্দ হচ্ছে না। আস্তে আস্তে খেলেও কোনো ব্যাপার না। ট্রেন এখন দেরি করে স্টেশনে আসবে। আমার কাটা বাজবে তো। কাঁটা বাজাটা বহুত ঝামেলা। আর দিয়েছে কাতলা মাছ। কাতলা মাছে তো কাটা কম থাকে। একটা বোনলেস মাছ দেবে তা না। বোনলেস মাছ হয়? ভেটকি, পাবদা। পরে পারে। আরে ভালো লাগে। বেশি কথা বলে আর বেশি দেরি হবে। এত টেস্টি, দেখি বলবো। পনির মুখে মুখে আমার তো দাঁতই আটকে গেছিল। হাড়ে ঢুকে কাঁটাটা বার করে দিয়ে আসবি তো। না বাবা, একবার তুলে নি। আর কথায় কথায় দেখবে আমি দিয়ে হেরে গেলাম। সেটাই তো কথা আছে। তোমার চিলি চিকেনটা ভালো হয়েছে? আচ্ছা, আগের বার তো এত কষ্ট দেখাওনি। আমি যে বেগুনি খেলাম, আমি যে ললিপপ খেলে, তাই না বলো মা? তাও তো মাছের পিসটা যদি পেটি দিয়ে দিয়ে তো সেই পিস আটায় ভর্তি। তো মাঝে কি থাকবে? কালো থাকবে না তো? হাড় থাকবে। আশ্চর্য। কাঁটা বাঁচতে বাঁচতে দিন চলে যাচ্ছে। হাঁটা দিলা ভাই। টেস্টি। বাবা, শেষ হয়ে গেল। দারুণ খেলাম। আমার একদম পাত পরিষ্কার।
তাই তো দেখছি। হয়ে গেছে। এইটুকুনি ছিল। এত জোর ওরা খেলে আমি ওদের সঙ্গে পারবো? বাপরে! আপনার তো পনিরে কাঁটা ছিল না? না। চলো পানিশমেন্ট নিয়ে চলে আসি, চলো। তো ফ্রেন্ড চলে এসছি পানিশমেন্ট নিয়ে। পুরোটা এক খাবলে পুরোটা দেখি। দেখো বললাম আমি যে মাছ খেতে পারবে না বলে। হ্যাঁ দাঁড়া বাবা, প্রচন্ড ঝাল, আগেরটা ঝাল হয়েছে প্রচন্ড। অভ্যেস হয়ে যাওয়ার কথা তো। হ্যাঁ ওই জন্য লোককে কত গুড়িয়ে গুড়িয়ে গল্প করতে হবে না, একটা খান তো। কেউ করতে নেই, দেখেছো কি খুঁজছোটা কি? বাবা একটা ছোট লঙ্কা খুঁজছি, সবই বড় বড় পাচ্ছি, এই পেয়েছি একটা ছোট লঙ্কা। ছোটটা কেন দিয়েছো? ছোট একটা পেয়েছি, এত আর শাস্তি নেওয়া যাচ্ছে না। এইবার এটা চললো। বাবা তাও খুব ঝাল, ছোট নিলে হবে কি? আরেকটু আরেকটু আরেকটু। চলো ফ্রেন্ড পরের রাউন্ডে। তো ফ্রেন্ড চলে এসেছি ডেজার্ট নিয়ে। এটা আমার। দাঁড়াও তো, আইসক্রিম আর ক্ষীরটা আমার, আর তুমি টক দইটা নিয়ে চুপ থাকো। বাবা কিরকম দেখো টানা টানি করছে, আমাকে বাটিটাও আনতে দিচ্ছে না, আশ্চর্য। নে আগে তোল তারপরে তো। আমি তুলে নিলাম, খুলবই না, সাসপেন্স। দাঁড়া তো। টিটিরি। দেখিস আমার কানটা একবার খাऊंगी कश्मीर जाऊंगी। চেঁচাচ্ছি। কি পেয়েছো? তাহলে টক দইটা কে পেয়েছে? বড় পেয়েছো, বড় বড় না। খুশি থাকতে হবে এই জন্য। বড়। যাকে বাবা আইসক্রিম হলো। এটা কেমন একটা পলিটিক্স হয়ে গেল মনে হচ্ছে। এন কেন বাবা শুরু হয়ে গেছে ওদিকে। আমি আর লঙ্কা খাবো না। আরে আপনাকে তো আপাতত ক্ষীর খেতে বলা হয়, যে লঙ্কা খেতে সেই বাবা খুলতেই তো পারছি না। ট্রিক্সি কাপ, এটা কি ফ্লেভার? আরে পরে ফ্লেভার দেখছি। বাপরে কি টক। হ্যাঁ কি মিষ্টি। আরে কমসে কম তো মিষ্টি আনবে কিছু। এদের জন্য আমি একটু টেস্টটাও বলতে পারছি না, এত তাড়াতাড়ি করতে হচ্ছে। মিষ্টি দই তো কমসে কম আনে লোকে। কি ভালো ছিল, বলার আগে নেবে গেল। দারুণ। বাবা আমি আবার নিচে তোমারও শেষ? না গো বাবা, এতটা শেষ করা যায় নাকি? পলিটিক্স করে আমাকে হারাবে বলে নিয়ে এসছো নাকি? তোমাকে যে কত বড় জিনিসটা দিয়েছি। ভালো ছিল। আমার নিচটা কেকের মতো। আমার কিন্তু হয়ে গেছে আগে। আমার হাত দেখো শেষ হয়নি। কত বড় জিনিসটা দিয়েছি। কি হলো? নাকের ডগে। বাবা কি অবস্থা। শেষ। এই লঙ্কা, এই দইয়ের সঙ্গে লঙ্কা দিয়ে দে, সব কটা ঢেলে দে, একটা একটা করে তুলে খাবে। না তো ওটা খেয়ে শেষ করা যায়, আবার টক দই নাকি? মিষ্টি দিলে তবু খাওয়া যেত। তুমি তো কিছুই বাজে পাওনি না, সব ভাজে ভালো পেয়েছে। তুমি তো মাছ ভাতও ভালো পেলে। খুঁজছে সব বড় বড় লঙ্কা। তারা আমি খুঁজে দিচ্ছি। বাবারি বাবারি পেয়েছি। আমাকে হারানোর জন্য কি জোর উঠে পড়ে লেগেছিল দুজনে মিলে। না কামড়া কামড়া হয়। আরে এত ঢপ দিলে হবে না। আরে দেখো
ভালো করে মুখটা ফ্রেন্ডদের ভালো করে দেখা, হেসে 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 হেসে। আচ্ছা ঠিক আছে, আর একটা দিচ্ছি, কাঁদে না, আর একটা দিচ্ছি, কাঁদে না। নেবেন আর কি করবো। চলো ফ্রেন্ড, কেমন লাগলো চ্যালেঞ্জটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর চলো, আর যারা এখনো অবধি মেম্বার্স হওনি তারা মেম্বার্স হয়ে যেও, জয়েন বাটনে ক্লিক করে। আজকের মতো টাটা।